আসসালামু আলাইকুম। আমাদের সামনে যে বাইকটা দেখতে পারতেছেন এটা হচ্ছে ডিসকভার 35। তো এই গাড়িটা সম্ভবত মনে হয় দীর্ঘদিন পরে ছিল, আমাদের শপে নিয়ে আসে। তো এই তো দেখেন এখানে ফেটে গেছে। তো এটা আমরা আগে ঝালাই করে জুড়ে নিচ্ছি, তারপরে আমরা গাড়িটা স্টার্ট করব, সাউন্ড শুনবো, তারপর বাইকটা খুলবো। Give it to me like তো এই তো দেখেন আমরা গাড়িটা স্টার্ট করতেছি, একটু সাউন্ডটা শোনেন। তো বাইকটার এখানে আমরা যেটা দেখে বুঝলাম সেটা হচ্ছে কিক যেহেতু আটকিতেছে না, সাউন্ড হলেও থাকতেছে না, এটা সম্ভবত মনে হয় ক্লাস প্লেট এবং টার্মিন চেঞ্জের সাউন্ড আছে। তো কি খুলে আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। দীর্ঘদিন পরে থাকার কারণে এখানে জ্যাম লেগে গেছে, এই জন্য আমরা হিটার দিয়ে হিট দিচ্ছি। তো এই তো দেখেন অবশেষে ঝালাই করে এটা খুলে যাচ্ছে। তো অবশেষে জিনিসটা বের হয়ে গেছে, এখন আমরা খুলে নিব হেড ক্লাস কাভার। তো দেখতে থাকুন। তো এই তো দেখেন আমরা এখন টার্মিনটা ওকে করে নিছি। টার্মিনটা ওকে করে নেওয়ার পরে এই যে দেখেন এটা ক্লাস বাটি। তো এখানে ক্লাস বাটিটা নতুন লাগাইছে, এই জন্য মোবিল পাই নাই, ওই জন্য আমরা কি করে নিছি 3 সাইডে 3টা ফুটা করে নিয়েছি একটু বড় করে, যাতে খুব দ্রুতই ইঞ্জিন অয়েলটা ক্লাস বাটির ভিতরে চলে যায়। তো এখন আমরা কমপ্লিট করে আপনাদেরকে সাউন্ড শোনাবো। তো আমাদের ভিডিওটা এতক্ষণ অবধি দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।